তবে অনেকদিন পর পর আপনি একটা করে চমক দেখান ভাই। জি ভাই। এর আগে কয়েকটা জিনিস দেখাইছেন, হঠাৎ মেলে একটা জিনিস। হ্যাঁ, এটা অনেকদিন পরে কিন্তু একটা পাঠা দেখালেন। অনেকদিন পর মানে আমার ব্যবসার বয়সে এটা প্রথম ভাই। ক্রেতার হচ্ছে দেখে শুনে নিতে পারলে এটা হচ্ছে ভালো। সুস্থ আছে কি? হ্যাঁ, আর যখন আসে না তখন আমার খুব টেনশন থাকে, কি জানেন, এই ছাগল পোষা না পর্যন্ত যতক্ষণ না পায় আমার টেনশন থাকে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, জাহিদ ভাই বিভিন্ন প্রান্তিক খামারদের কাছ থেকে ছাগল সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারদের হাতে। আজ আমরা দেখব জাহিদ ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছেন? এক সপ্তাহ পর আলহামদুলিল্লাহ আল্লাহ বাসা রয়েছে তাই দেখা হলো। আজকের যে আপনার কালেকশনগুলো রয়েছে কোন কোন জাতের কালেকশন? আজকের খুব ভালো কালেকশন ভাই। আজকে আমার যতদিন যাচ্ছে আমার একটা বিশ্বাস আমার ভালো কালেকশন হচ্ছে ভাই। গত সপ্তাহে আজকে আমি নিজে আরো সব চমৎকার কালেকশন ভাই। প্রথমেই ধরেছেন খুব চমৎকার। হ্যাঁ, ওটা খাসি, এটা মেয়ে। এটা খাসি? হ্যাঁ, এটা মেয়ে। এটা আপনার বিটল শিরোর ক্রস ভাই। বিটল শিরোর ক্রস ভাই। কানটা 10 ইঞ্চি পার, 10 ইঞ্চি 11 ইঞ্চির কাছাকাছি। আপনি এটা মাপ দেন, এটা একটু মাপ দেন। এটা একটু কম হবে, মাপ দেন। 9 আর এটা 10। এখন বয়স কত? 3 মাস বয়স। 3 মাস। হ্যাঁ, 23 ইঞ্চি হাইট আছে। দুটো তো সেম, এক মায়ের ভাই। এক জোড়ার এক মায়ের ভাই। কান ফিটনেস খুব বাচ্চা সেই নম্বর ঠ্যাং ঠং সব পুরো বাচ্চা, আমার হাড় মোটা ভাই। আজকে ডবল হার্টের বাচ্চা নিয়েছি। আপনার চামড়া তো লুজ। হ্যাঁ, সেই লুজ। মোটামুটি 2 বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে? এগুলো ভাই 100 এর উপরে যাবে ভাই। 100 এর উপরে? হ্যাঁ। দুটো দাম কেমন আসবে ভাই? এই দুটোর দাম নেবো ভাই 36,000 টাকা। দুটা 36,000। হ্যাঁ, 18 দুগুণা 36। 18 দুগুণা 36। আচ্ছা, ভেঙে নেওয়ার খুব সুযোগ থাকবে? ভেঙে নিলে পরে খাসিটা 20 নেবো আর এটা 18,000 নেবো। খাসি 20, এটা ওটা 18। 18। হ্যাঁ, একটু বেশি পড়ছে। হ্যাঁ, বেশি পড়ছে। আচ্ছা, ক্যারিং খরচ? টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। দিয়ে দেবেন? হ্যাঁ, টিয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটো বাচ্চা চাচ্ছেন, বিটল শিরোহী ক্রসের চমৎকার পার্সেন্টের একটি খাসি বাচ্চা আর একটি পাঠির বাচ্চা, দুটা 3 মাস প্লাস বয়স বাচ্চা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তিনটা একসাথে ভাই? তিনটা একসাথে। এটা হরিয়ানা অরিজিনাল পাঠা। অরিজিনাল হরিয়ানা পাঠা। আর এটা তোতা অরিজিনাল। এটা মুখের বেলচাটা দেখেন, মুখের ব্যান্ডেজ 100 একবারে 100। হ্যাঁ, বেলচা তোতা। কোনটা? শিরোহী বাচ্চা। শিরোহী বেলচা তোতা পাঠা দিছে। জি। শিরোহী বাচ্চা ভাষা মনে নেন বাপের ইয়া পার্সেন্ট ভাষা দেন অরিজিনাল। ফেসটা পুরোই আপনার বেলচা তোতা। একবারে বেলচা তোতা। আর এটা হচ্ছে আপনার হরিয়ানা করস ভাই। হরিয়ানা যমুনাপাড়ি ক্রস। করস, হ্যাঁ। ওটা হচ্ছে আপনার বেলচা তোতার সাথে আপনার শিরোহী ক্রস। শিরোহী করস। এটা হরিয়ানা। আর ওটা অরিজিনাল হরিয়ানা ভাই। হরিয়ানা একটু ক্রস আছে, মানে অরিজিনাল কথা ভুল হবে 90% ভাই। তিনটা একসাথে খুব চমৎকার একটা প্যাকেজ ভাই। জি ভাই। এর বয়স কেমন এখন? বয়স আপনার এগুলার ধরেন 2.5 মাস। 2.5 মাস। পাঠাটার বয়স ধরেন 3.5 মাস। এটা 3.5 মাস পাঠা। আর এই দুটো পাঠি? এটা 3 মাস, এটা 2.5 মাস। 3 মাস 2.5 মাস। হ্যাঁ। অর্থাৎ এই দুটো যখন হিটে আসবে এটা দিয়ে বিডিং করা যাবে? হ্যাঁ, ওটা দিয়ে বিডিং করা যাবে। এটা বিডার হিসেবে নিতে পারে? এটা বিডার হিসেবে। এই প্যাকেজটার দাম কেমন আসবে? দাম চালাতে হয় মেলা টাকা দাম চালাতে। তিনটা মিলে দাম নেব 36,000 ভাই। তিনটা 36,000। 36, 3 বারং 36। আচ্ছা, এখানে কেটে নেওয়ার কোনো ব্যবস্থা থাকবে কি? না ভাই, কেটে নেওয়ার ব্যবস্থা থাকলে ওই পাটা যদি আলাদা চায় তাহলে পাটা 20,000 টাকা দাম। আলাদা ভাবে নিলে 20, এটা যদি আলাদা ভাবে নেয় তাহলে 12,000। এটা যদি নেয় আলাদা ভাবে তাহলে এর দাম খালি 8,000। 8,000, তার মানে বেশি পড়ছে? হ্যাঁ, বেশি পড়ছে, অনেক বেশি পড়ছে। আর একসাথে নিলে? 36,000। হ্যাঁ। 23 ইঞ্চি হাইট আছে, 22। জি ভাই। ওটা আপনার 20। অনেক সময় বলে যে আমরা ক্যামেরা তো অনেক বড় করে দেখাচ্ছি, আসলে আমরা যখন হাইট মেপে দিচ্ছি এর উপরে তার হবে না। না, এর উপরে তার হচ্ছে না। না, ঠিক আছে। ক্যারিং খরচটা? ক্যারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। দিয়ে দেবেন? হ্যাঁ, আমি দিয়ে দেবো। একটা দামি ধান 25 কিনতে লাগে ভাই, একটা হরিয়ানা পাঠা নিতে গেলে। সেটা খেতে আমি 3টা দিচ্ছি 36। তিনটা 36,000 টাকা। এটা বুঝে মনে হয় আবার অরিজিনাল মনে তোতাপুরিও আছে, ঠিক মাত্র 36,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের দুটা চোখ ধাঁধানো বাচ্চা ভাই। জি ভাই। এটা বয়স কেমন ভাই? এর বয়স হচ্ছে আপনার 4.5 মাস ভাই। 4.5 মাস? হ্যাঁ, মাপে দেন। বিটল অরিজিনাল বিটল ছাগল ভাই। 12 ইঞ্চি পার। 12 ইঞ্চি ধরলাম। হ্যাঁ, এটা একটা 100% পাঠা বিটল। এটা বিটলের পাঠা? হ্যাঁ, এটা বিটলের পাঠা ভাই। গেল ভিডিও দিচ্ছে খাসি। জি। আর এবার পাশে পাঠা অরিজিনাল, একবারে চোখ সাদা, দেখেন, দেখে নেবেন। জি জি জি। আর মেয়েটা করস, মেয়েটা 80%। এটা হচ্ছে পাঠি? হ্যাঁ, এটা পাঠি। 80%? 80%। এটা বিটল? হ্যাঁ, ওটাও বিটল, কিন্তু 80%। আর এটা 100। এটা 100? হ্যাঁ, এটা 100। এটা বিডারকে ইচ্ছে করে রাখতে পারছে? হ্যাঁ, বিডার
এটা আপনার বিটার এখনো দেরি আছে ভাই, কেবল না তো বাচ্চা। সেটাই বলছি যে এটা বিডার হিসেবে অনেকেই রাখতে পারছে। হ্যাঁ অনেকই মানে সবাই এই যে বিটল পাড়া তো খুঁজে পান না। দেখে যেরকম ওই যে গত ভিডিও দেখলাম ওটা খাসি, ওটা পাড়া থাকলে কিরম জিনিস হতো, তো এটা মনে হয় সে পাটা আমি পাচ্ছি ভাই। অরিজিনাল বিটল পাঠা কিন্তু পাওয়া খুবই কঠিন, খুবই কঠিন। হ্যাঁ যদি কোনো মানে খামারি যদি একটা বিডার রাখতে চায়, বিশেষ করে বিটল, জি এরকম পার্সেন্টের একটা এইরকম একটা পাঠা রাখা দরকার আমি মনে করি। এরকম রাখলে মানে 100 এই পাটা রাখবি, আপনার আর কোনো টেনশন নাই। বিটল অরিজিনাল বিটলের কালার তো মনে হয় 3টে, একটা ধরেন লাল টকটকে, একটা ধরেন যে কালোর মধ্যে সাদা, আবার একটা কালো। আচ্ছা আচ্ছা, 3 কালার হয়। 3 কালার। হ্যাঁ আচ্ছা, এগুলো বয়স কেমন এখন? এটা বয়স 4.5 মাস। 28 ইঞ্চি হাইট আছে, ওটা 27, এটা 28, ওটা 27। হ্যাঁ এটা 27 ধরেন, 27 হাইট। এটা 3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে। হ্যাঁ 3 মাসের মতো সময় লাগবে। তো হিটে আসবে না মনে হয়। না না, এটা দাঁতের আগে একবার বাচ্চা দিই ভাই, দাঁতের আগেই বাচ্চা দিই ভাই। মাশাআল্লাহ। এটা না এটা দিয়ে বিট করেন না ভাই। না এটা তো পরে বার ভাই, পরে। দুটো একসাথে দাম কেমন আসবে? দুইটা আমি একসাথে দাম লিও ভাই, কোনো দামাদামি করে দেয় না। দুইটা 45,000 দাম লিও। দুটা 45,000 মানে পাঠার দামে দুটো একসাথে? হ্যাঁ দুইটা একসাথে পাড়ার দামে দিচ্ছি ভাই। অনেক লোক তো বলে, কমেন্ট করতে পারে ভাই কি বার অরিজিনাল জিনিস, এই একটা পাড়ার কোনটা আমি আলাদা দিলে 35 দিতাম, 1,000 দুইটা দিচ্ছি তাই আমি দিচ্ছি ভাই। আলহামদুলিল্লাহ। এটা কাইটে নিলে কিন্তু আমি 35,000 নেব। আচ্ছা কমে দেবো না কিন্তু। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার ক্যারিং খরচ? ক্যারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। দিয়ে দিবেন? হ্যাঁ। দুটো একসাথে পাচ্ছেন মাত্র 45,000 টাকা। এই প্যাকেজ আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, ভাই চমৎকার পার্সেন্টের একটি বাচ্চা ভাই। জি ভাই। এটা কোন জাতের ভাই? এটা হচ্ছে কি কও ভাই, হরিয়ানা তোতার করস ভাই। হরিয়ানা তোতার করস, হ্যাঁ। সাথে আছে যমুনাপাড়ি। হ্যাঁ হরিয়ানা তোতা যমুনাপাড়ি, 3টা ক্রস একসাথে আছে। হ্যাঁ 3টা করস একসাথে আছে ভাই। 25 ইঞ্চি হাইট আছে। হ্যাঁ বয়সটা কেমন ভাই? বয়স হচ্ছে তো ভালোই বয়স হচ্ছে ভাই, 3.5 মাস বয়স হচ্ছে। 3.5 মাস? হ্যাঁ মোটামুটি 2.5 মাস 3 মাস। 2.5 মাস। হ্যাঁ 3 মাস পারলেই সময় লাগবে মোটামুটি হিটে চলে বাচ্চা। আসবে। হাড় মোটা বাচ্চা সব আমার যে করে বাচ্চা আজকে ভিডিও ভাই, সবগুলো খুব ভালো বাচ্চা ভাই। জি, দামটা কেমন আছে? দাম নেব এটা ফিক্স দাম 13.5 টাকা ভাই। 13.500? হ্যাঁ ফিক্স দাম। ক্যারিং খরচ? ক্লিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। দিয়ে দিবেন? হ্যাঁ আমি দিয়ে দেবো। কান পাঁচ ফিটনেস তো খুবই সুন্দর ভাই, একবার আজ সামনে শুনে দেখেন জিনিস ভাই এগুলা খুবই চমৎকার হ্যাঁ পার্সেন্ট। এবার চন্ন ভিডিও নেবেন 16,000 টাকা নিচে কিনতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করে কই পারবো। আমার কাছে কোনো দামাদামি করবেন না, 13.5 টাকা দিবেন, গাড়ি ভাড়া আমি দিব, যে পান্তে নেবেন। দেখতে পাচ্ছেন চমৎকার পার্সেন্টের তোতা, শিরোহী, সাথে যমুনাপাড়ি, 3টা ক্রস একই সাথে। এই বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার ফিটনেসের অসাধারণ চোখ ধাঁধানো একটি বাচ্চা ভাই। জি ভাই। ভাই এর ফিটনেস তো খুবই সুন্দর ভাই, খুব সুন্দর, মানে একটা ফুটফুটে খাসি ভাই। ফুটফুটে খাসি? হ্যাঁ, একটা গান আছে না, জি সেই গানের মধ্যে ভাই ফুটফুটে সুন্দর ছাগলটা। 11 ইঞ্চি কানি আছে ভাই। হ্যাঁ এবং বডি ফিটনেস খুবই সুন্দর, বডি পাগুলো মোটা মোটা। সিনাটা দেখেন একবারে পারফেক্ট। জি, আর একটা ব্যাপার হচ্ছে ডাবল হার্টির বাচ্চা ভাই। হ্যাঁ এটা যে বেলজিয়াম তোতা ভাই, খাসি। বেলজিয়াম তোতা? হ্যাঁ এটা খাসি। খাসি? হ্যাঁ। বয়সটা কেমন? পাঠা বেচছে, এটা খাসি। এটা আপনার বয়স হচ্ছে আপনার 2.5 মাস ভাই। 2.5 মাস? হ্যাঁ 2.5 মাস। 2.5 মাসের বাচ্চা তো অনেক বড় ভাই। আরে ভাই এগুলো যে আমি ফার্স্টে বললাম না যে এই বাচ্চাটা খুব বিশাল, এর পাঠা বেচলাম, এটা খাসি বাচ্চা ভাই। 25 ইঞ্চি হাইট আছে। ওই বাচ্চা থেকে নিয়েছি ভাই। 2.5 মাসে যদি 25 ইঞ্চি হাইট হয় তাহলে বিশাল হবে ভাই। ওই বাচ্চাই নিয়েছি ভাই। আচ্ছা আচ্ছা, পাঠাটা দিয়েছিলাম, এই শালাটা খাসি করছে। ওই যে বেলজিয়াম পাঠা হ্যাঁ দেখাচ্ছেন, ওই একই বারে ছাগল, এটা ওই ছাগল। এর 2 বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে? এটা ভাই এটা আমার ধারণা নাই ভাই, তবে একটা আমার তো idea। ধারণা মোটামুটি ধরেন 150 কেজি। মানুষটা কইলে কই যে 150 কেজি কোনো খাসি হয়? আমরা 150 কেজি সাজ দিলে আপনি বুঝতে পারেন ভাই। আমরা যদি 100 কেজিও যদি বলি, হ্যাঁ তা মনে হয় অনেক অনেক অনেক। এখন দামটা কেমন আসবে? আর এটার দাম নেবো ভাই ফিক্স প্রাইস 22,000 টাকা ভাই। ফিক্সড 22,000? 22,000। হ্যাঁ। শখ করে খাসি পালন করতে চাচ্ছে, একটু সাথে সাথে রাখলো, একটু আদর যত্ন করলো, হ্যাঁ তাদের জন্য এই খাসিটা। এটা শখেরই খাসি ভাই, শখের খাসি। এটা লারবি, যত বড় হবে সেত লারবি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। এর ঠ্যাং ঠং দেখেন, সিনা দেখেন, সব। একটা ব্যাপার হচ্ছে শরীরটা কিন্তু পঞ্চের মতো। হ্যাঁ পঞ্চের। ক্যারিং খরচ? স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই 22,000 টাকা, যে পান্তে লিখ আমি স্টিয়ারিং খরচ দিয়ে ফিক্সড দেবো। 22,000 ক্যারিং খরচ আপনি দিয়ে দিচ্ছেন। জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি খাসি চাচ্ছেন, বিশেষ করে শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, ভাই অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো 3টা বাচ্চা ভাই। জি ভাই। আর 3টা বাচ্চার বৈশিষ্ট্য হলো 3টাই ডাবল হার্টির বাচ্চা ভাই। ডাবা পালাটি মানে গায়ে হাত দেন, ঠ্যাং ঠং দেখেন, একবার জি, পারফেক্ট ভাই। মোটা মোটা সবগুলো। হ্যাঁ। বয়স কেমন ভাই 3টার? বয়স আপনার ওই মেয়ে দুটার বয়স হচ্ছে আপনার 4.5 মাস। এই দুটো পাঠি? হ্যাঁ 4.5 মাস। 4.5 মাস। পাঠাটার বয়স আপনার ওই 6 মাস। 6 মাস? হ্যাঁ 6 মাস। অর্থাৎ এরা হিট আসলে এতে বিডিং করা? হ্যাঁ এটা ব্রিডিং করা যায় ভাই। করা যাবে না? হ্যাঁ ওটার ধরেন 6 মাস 6.5 মাস হতে এটা ধরেন 8 8.5। আচ্ছা আচ্ছা। একটা করে ব্রিডিং করা যায় ভাই। 3টা কোনটা কোন জাতের? 3টা একই জাত ভাই। 3টা একই জাত? একই জাত তোতা। 3টাই তোতা? হ্যাঁ। যদিও 100% না? না 100% না ভাই, 90 28 ইঞ্চি 80% ধরেন আপনি। পাঠা আছে 28 27, এই দুটো 27। এটা কিন্তু 29 হয় ভাই। জি। কারণ এটা একটু নিচে। জি। 29 এর 28 করলাম। 28 দিলাম। কান পাঁচ ফিটনেস 3টা কিন্তু অসাধারণ। হ্যাঁ ভাই। পাঠাটা আরো সুন্দর, পাঠার পার্সেন্ট আরো বড়। পাটাটা কিন্তু বোয়ারের মতো সাইজ ভাই। জি। একটা জিনিস খেয়াল করছেন, বোয়ার খালি যদি কান যদি খালি একটু অর্ধেক হতো তাহলে এটা অরিজিনাল বোয়ার। আর মা বোয়ার পাটাতে বিট করেছিল। তবে
এটা বিডার হিসাবে আমি মনে করি যে পাঠাটা পারফেক্ট। হ্যাঁ পারফেক্ট, একবারে পারফেক্ট, একদম পারফেক্ট একটা সুন্দর পাঠা হলে সেখান থেকে সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া সম্ভব। জি। তিনটা একসাথে দাম কেমন আছে? তিনটা ভাই একদম কোনো দামাদামি করে না, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো 66,000 টাকা দাম লিখো ভাই। 66,000? হ্যাঁ, তিনটা 66,000। ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে? ভেঙে লওয়ার সুযোগ নাই ভাই। এভারেজ আপনার 22,000 টাকা পিস হলে ধরেন 66,000 হচ্ছে। আমি কিন্তু একবার দিয়ে দিছি, আর আলাদাভাবে নিতে গেলে 25,000 টাকা পিস লাগবে। চমৎকার পার্সেন্টের তোতাপুরি জাতের তিনটা একই সাথে চাচ্ছেন, অনেকের শখ আছে কিন্তু সাধ্য থাকে না, সেক্ষেত্রে তিনটা 66,000 বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাচ্ছেন। এই তিনটা একসাথে নিতে পারছেন, সেক্ষেত্রে আপনারা অর্ডার করে নিতে পারছেন। ছাগলের দাম ভাই ইনশাআল্লাহ এখানে একটা ছাগলের তোতাপুরি ভাই। জি ভাই 100%, একবারে 100% মানে ইন্ডিয়ান ওপার কার ছাগল। আর এই যে কান কাটা দেখ জাহিদ ভাই কেটে দিয়েছে, জি জি, তা কিন্তু না, এটা হচ্ছে ওপারের কাটা, অর্থাৎ ইন্ডিয়ান ছাগলগুলো এখন বর্তমানে যেগুলো আসছে দেশে সবগুলো কান কাটা। আচ্ছা, এই কান কাটার কারণটা কি মনে হয় ভাই? এটা তো আমি কইতে পারি না ভাই, ওপারে দে ওরা কাছে নাম্বার না, ওরে নাম্বার ওপার থেকে আসার পরে ছাগলগুলো এই লোমগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, আবার নতুন করে লোম নতুন করে, হ্যাঁ, অর্থাৎ আমাদের সাথে আবার নতুন করে সেটআপ নিচ্ছে। জি জি জি। এর কনসেপ্ট কতদিন চলছে ভাই? এটা অল্প দিনের কনসেপ্ট, আমি গ্যারান্টি দিতে পারবো না ভাই। 1 মাস। কয় দাঁত বয়স এখন? এটা 4 দাঁত ভাই। 4 দাঁত। 4 দাঁত বয়স। বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার কনসেপ্ট। জি। 34 ইঞ্চি হাইট, 34 হাইট ভাই। বিশাল ছাগল, বিশাল ছাগল ভাই। পাটা কি দেয়া আছে আপনাকে জানা আছে? পাটা তোতা ভাই। তোতা, এটা দামটা কেমন চাচ্ছেন? এটা তো ভাই দাম হিসেবে তো ভাই আর দাম হয় মনে করেন 60-65,000। তো ওইভাবে দাম চাবো না ভাই, আমি মনে করেন দিব যে লোক লিবি 37,000 টাকা দাম লিও ভাই। 37,000 ফিক্স দাম 37,000, কোনো দামাদামি করা যাবে না, একদম 37। গাড়ি ভাড়া আমি দিয়ে দিব। তো অনেকটা সাশ্রয় কিন্তু। হ্যাঁ অনেকটা সাশ্রয়, অনেকটা বাচ্চার দামে সাশ্রয়। দিচ্ছি মনে করেন। আমি সেটাই বলছি, এর বাচ্চা দিব দেখেন একটা 50,000 টাকা দিতে হবে, এর ভিডিওর পরে পাবেন। যে এরই বাচ্চা হ্যাঁ একটা আছে, একটা বাচ্চা আমরা আছে, দেখাবো দর্শক, ওই এক বাচ্চাই 50,000 টাকা দাম হ্যাঁ চাচ্ছে। একটাই 50,000 টাকা। অথচ এত বড় একটা ছাগল, মা ছাগল, দাম চাচ্ছে মাত্র 37,000 টাকা। হ্যাঁ। অনেক সাশ্রয়ের মধ্যে বাচ্চার দামে বড় ছাগল। এখানে দেন বাট বুট সব ঠিক আছে, বিয়ানা ছাগল। জি, সুখ হয়ে এর গেছে। তোর বাট রিয়া না দে ভাই আনতেন। তো এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তোতা পাখি, এটা মানে- তোতা পাখি তো বেশি ভাই, এটা ময়না পাখি ভাই। মনে হচ্ছে কিছু সময় আগে বসে দেখি, এত চমৎকার ফিটনেস, মানে এত অসাধারণ ফিটনেস হয় তোতাপুরি জাতের ছাগল ভাই একবার আমি ব্যবসা করছি ভাই বহুত দিন, এরম মুখের এত ছোট শেপ জি। আর এরম পাঠা আমি পাইনি। আর ঠ্যাং ঠুং গেট আপ পারফেক্ট পাঠা ভাই। রাজকীয় যদি পাঠা, মুখটা দেখেন 4 ইঞ্চি, রাজকীয় পাঠা। জি 4 ইঞ্চির মুখ। জি 4 ইঞ্চি মুখ, আর ফিটনেস এত চমৎকার। এই যে সিনার এই পাশটা মাঝখানে একটু চিকন, আমার পিছনে রয়েছে একটা। ভাই বয়সটা কেমন ভাইয়া? এর বয়স অরিজিনাল বয়স ভাই, যে সত্যের কথা কব মানুষের ধরে মারতেও পারে, এর অরিজিনাল বয়স হচ্ছে 3 মাস। তোতাপুরি আর তো পাঠা দেখি এত চমৎকার ফিটনেস কিন্তু পাওয়া যায় না ভাই। জি 28 প্লাস, 3 মাসের বাচ্চা, বহুত উঁচা ভাই। সুন্দর বিডার চাচ্ছে, এর উপরে বিডার আমার মনে হয় যে না। না এরপরে কোনো বিডার হবে না ভাই। এর যে বাপ 3.5 লক্ষ টাকা দাম বলছে। দামটা কেমন আছে? এর দাম নেবো ভাই একবারে ফেস দাম 50,000 টাকা। অনেক বড় বড় ছাগল কিন্তু আমরা 40,000, 40,000 বেশি, 30,000, 25,000, 15,000 টাকা যদি কোনো জিনিস চিনতে হবে ভাই, সোনার কেমিক্যাল চিনে নিতে হবে। একটা কথাই বললাম। তবে অনেকদিন পর পর আপনি একটা করে চমক দেখান ভাই। জি ভাই। এর আগে কয়েকটা জিনিস দেখাইছেন, হঠাৎ মেলে একটা জিনিস। হ্যাঁ এটা অনেকদিন পরে কিন্তু একটা পাঠা দেখালেন। অনেকদিন পর, মানে আমার ব্যবসার বয়সে এটা প্রথম ভাই। এত এরকম চমৎকার জিনিস, পাঠা। হ্যাঁ এত চমৎকার আমি কোনোদিন পাইনি। এই পর্যন্ত মনে করেন হ্যাঁ, গোলার গলা গোল, কম্বল, জি। সেই শাহী আর ষাঁড়ের মতো। জি জি জি। তো ভাই ক্যারিং খরচা কি করবেন? স্টেন খরচ আমি দিয়ে দেবো ভাই। দিয়ে দিবেন? হ্যাঁ আমি দিয়ে দিব। আর আমি বলবো ভিডিওত যে যাই এই ছাগলটা লিবি সব করে এই গোলার দরে কোনোদিন দিবেন না। আপনার সুন্দর একটি খামার আছে, সেখানে সুন্দর একটি পাঠার প্রয়োজন, সে চিন্তা থেকে যারা পাঠা সংগ্রহ করতে চাচ্ছেন, ভালো বিডার পাচ্ছেন না, সেক্ষেত্রে আমি মনে করি যে তাদের জন্য এই চমৎকার বিডারটি যথেষ্ট। এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, ভাই অসাধারণ ফিটনেসের মা বাচ্চা একসাথে ভাই। হ্যাঁ ভাই। বাচ্চাদের বয়স কেমন এখন? বাচ্চা দুটার বয়স হচ্ছে আপনার 18 দিন ভাই। 18 দিন। হ্যাঁ। মায়ের বয়সটা কেমন এখন? মায়ের বয়স আপনার দেখা লাগে ভাই ওই 4 দাঁত ভাই। 31 ইঞ্চি হাইট। হ্যাঁ। বয়সটা এখন 4 দাঁত। 4 দাঁত দ্বিতীয় বিয়ান। দ্বিতীয়বারের বাচ্চা। হ্যাঁ। মাটা কোন জাতের? মা তো ভাই এখন কোন জাত? মা তো মনে হচ্ছে যমুনাবাড়ি, যমুনাপাড়ি, হ্যাঁ, হরিয়ানা মিক্স আছে। মিক্স আছে। আর বাচ্চা 100% পাঠা দিছে, জি। কেমিক্যালের পেটে সোনা বাই করছে মনে করে। এই দুইটা অনেকে- হরিয়ানা বাচ্চা। প্লাস্টিক থেকে আসছিল ডায়মন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুটো আসছে হরিয়ানা বাচ্চা। জি। পাঠাপাঠি না দুটো পাঠি? না একটা খাসি একটা মেয়ে ভাই। একটা পাঠি একটা খাসি। খাসি পাঠা হলে তো মনে হয় দাম যে 1 লাখ টাকা, তো বোঝে না। বুঝতে এগুলো পারছি। বছরে 2 বার বাচ্চা দেয় ভাই। বাচ্চা হ্যাঁ 2 বার দেয় বছরে। মা বাচ্চা একসাথে এই প্যাকেজটার দাম কত? ভাই মা বাচ্চা তো ভাই দাম হিসেবে তো মনে নেই, সেটের দাম হিসেবে হয় আমার হিসেবে 70,000। জি। তো ভাই ওই হিসেবে তো দিব না। আর আমি তো মনে করেন জানেন যে নাটোর জেলার মধ্যে ছাগল সবচেয়ে জাহিদ ভাইয়ের কম রেট, জি। এটা সবাই জানে। জি। এই সেট লিব ভাই 36,000 টাকা ভাই।
সরাসরি 36,000 হ্যাঁ টাকা। 36,000 নেবো, মা বাচ্চা দুইটা বাচ্চা ফ্রি, মায়ের দাম মনে হয় 36,000 ফিস দাম, আমি গাড়ি ভাড়া এটা দিব না ভাই। প্রিয় দর্শক, যারা একটা সেট চাচ্ছেন মা বাচ্চা একসাথে, এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 36,000 টাকা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। তবে আসলে সবচেয়ে ভালো হয় ক্রেতার হচ্ছে দেখে শুনে নিতে পারলে এটা হচ্ছে ভালো। জি, সুস্থ আছে কিনা। হ্যাঁ, আর যখন আসে না তখন আমার খুব টেনশন থাকে, কি জানেন, এই ছাগল পোষা না পর্যন্ত যতক্ষণ না পায় আমার টেনশন থাকে। তো জাহিদ ভাই, ভাই অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার এই ছাগলের বাণিজ্যিক খামার অত্যন্ত সফলতা কামনা করছি, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।